আমাদের জীবনটা একটা স্বপ্নের মতো। আমরা যা চাই তা একদিন ঠিকই পাই, কিন্তু আমাদের বুঝতে পারি না কোনটা সত্য আর কোনটা আসল। তখন বুঝতে পারি যখন হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায়, আর স্মৃতিগুলো আস্তে আস্তে ঠুকে ঠুকে কষ্ট দেয়। কষ্টগুলা বুকের ভেতরে হাহাকার করে ওঠে, কষ্টগুলা বুকের ভেতরে হাহাকার করে ওঠে। তবু তাদেরকে পর করা যায় না, কারণ হতে পারে সে আপনার মনের মানুষ, অথবা সে আপনার আপনজন। Subscribe now and press the bell icon.